এফআই মোটরসে আসতে চান তাহলে ঠিক উত্তরা হাউস বিল্ডিং এই জায়গায় আসবেন। নর্থ টাওয়ার সামনে সাইড, পিছন সাইড হচ্ছে সাইড গান, এর বাম পাশে হচ্ছে আপনার হাতের এটা হচ্ছে বিজিবি মার্কেট, গাড়ি পাশে দেওয়ার মার্কেট। আপনি যদি চান তাহলে এরকম মার্কেটের ভিতর দিয়ে আপনি ভিতরে ঢুকলেন এবং গলি দিয়ে ঢুকে বের হয়ে এরপরে যে গলির রোডটা আছে এটাকে বলা হয় 35 নম্বর রোড, এবং মাস্টার প্লাজার দেখা যাচ্ছে ডান সাইড, এটা মাস্টার প্লাজার পিছনের সাইডের রোড, পিছন সাইড এটা 35 নম্বর রোড আমরা যেটা আছি। এখন আমি ঢুকতেছি সেক্টরের ভিতরে, আমরা যাবো হচ্ছে 33 নম্বর রোডে ওই রোডে গেলেই পেয়ে যাবেন দোকানটা। তাই দেখাচ্ছি আপনাদেরকে, সামনে যে মোটরটা থাকবে সেটা হচ্ছে 34 নম্বর রোড, 4 রাস্তার মধ্যে যেটা পাবেন এটা 34, এটা 34 নম্বর রোড। আর দুই পাশেই, আর সামনে আমি সোজা যাবো, ডানে বামে ঢুকবেন না। এরপরে যে সোজা যাওয়ার পর আপনি কিভাবে এফআই মোটরসে আসতে পারবেন, ঠিক সামনে আশেপাশে দেখতে পাচ্ছেন, এই পাশে বাম সাইডে আপনি ঢুকবেন, এটা হচ্ছে 33-এর আর এটা হচ্ছে 33 নম্বর রোডের তো বাম সাইডে ঢুকলেন, ঢোকার পর এই রাস্তায় আপনি হালকা একটু সামনে গেলেই আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন। খুবই ফাঁকা একটা জায়গা, ফরওয়ার্ড শান্তশিষ্ট, এখানে আসলে আপনি এফআই মোটরসটা পেয়ে যাবেন।